অধিক কবুল হয়ে যাবে আমরা মদিনা যেতে চাই কি না মদিনা যদি যেতে চাই মুস্তাফার নাম মুস্তাফার গজল মুস্তাফার দরুদ শরীফ বাংলার জমিন থেকে সেই আশিক রাসূল বেশি বেশি পড়বে সেই আশিক রাসূল ওই চাঁদপুরের ফরাজি গান্ধী দরবার শরীফের শেখ হুজুর আল্লামা মনজুর আহমদ রফাঈর মতো মদিনায় মনত করায় মাটি পাবে ঠিক কি না আমরা যদি মুস্তাফাকে ডাকতে জানি শেখ মনজুর আহমদ রেফায়ের মতো মুস্তাফার মদিনায় মুনাব্বারায় আমাদের মাটি নসিব হবে তিনি আজীবন আল্লাহর দরবারে কেঁদেছেন যদিও বা আপনারা কাছ থেকে চিনেন আমরা একটু দূর থেকে চিনি আমি অনেক পরে চিনেছি উনাকে অনেক পরে জেনেছি এই আশিকের রসূলটা কেমন আশিকের রসূল ছিলেন কেমন আশিকের রসূল যিনি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন তো আমরা নাত অনেকে লিখি কমার্শিয়াল চিন্তাধারায় আর উনি মুস্তাফার নাত লিখতেন আমার দয়াল নবীর দিদারের আশায় আল্লাহ তুমি দয়া করো আল্লাহ তুমি নসিব করো মদিনা আল্লাহ তুমি দয়া نبی جی کے نا دیکھا یا نور نبی کے قبر دیشے نیونا اللہم صلی علی نبینا شفینا دن تاکیتے کرو مومن دن تاکیتے আকীরাতের বাবনা দিন তাকিতে করো মুমিন আজ চোখে কা যাবে একা আজ চোখে কা সঙ্গে কেহ যাবে না আল্লাহুম্মা نبينا شفينا الله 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 একটু বড় করে الله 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 لا إله الله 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 يا صيغتها كم لي ولا قرآنك تفسير حاضر ناظر شاهد قسم منیر نبی جی اللہ اللہ لا الہ ہو اللہ اللہ حسبی ربی جل اللہ نور محمد لا إله لا حسبي ربي ما في قلبي غير نور محمد لا إله إلا الله لا إله لا لا إله لا إله لا إله أنت الهادي أنت الهادي ليس أنت الهادي أنت الهادي
معك ليس الحادي إلا هو سبحان الله لا إله لا إله لا إله إلا الله محبتي إلا الله إلا الله إلا الله إلا الله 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذي جاء بالصدق وصدق به أولئك هم المتقون لهم ما يشاءون عند ربهم ذلك جزاء المحسنين وإذن قال الله تعالى في القرآن الكريم ولله الحجة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون وأيضا قال الله تعالى في القرآن الكريم يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون وإذا قال الله تعالى في القرآن الكريم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين المكين الأمي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين ربي صل وسلم وبارك عليهم مدين الغلام عميد مدينة على مدينة الغلام مدينة غلامي عميدي
مدينه والا مدينر غلامي مدينر غلامي آمي دے او حضور قبلا مدينر غلامي مدينر غلامي آمي دے او مرشد قبلا مدينر غلام مصطفى جارا شٹی کی من پیلو تارا غلام مصطفى جارا شٹی کی من پیلو تارا اوئی ایمان مر نصیب کورے دے اوئی ایمان مر نصیب کورے مدینہ والا مدینہ رے غلامی ہم مدینہ رے غلامی او مرشد قبلا مدینہ رے غلامی شرن چندی روپا چائنا چڑن دوری ای کامونا شرن چندی روپا چائنا چڑن دوری ای کامونا فنگا تقدیر چورا لاغائی دے فنگا تقدیر چورا لاغائی دے مدینہ والا مدینہ اے مدینہ غلامی آمائی دے او حضور قبلا مدینہ غلامی مدینہ غلامی آمائی دے او مرشد قبلا مدینر غلامی الحمدللہ والشکر للہ والصلاة والسلام علی رسول اللہ مبعد مواد صادرین سامین اکرام شمانی تو مسلحن اکرام عاشق رسول عاشق ولی عاشق غوث اعظم عاشق غوث زمان شاہ صوفی سید الحاج حبیب الرحمن القادری شرب پوری اے اتہاس کے تو آلوچت برہمن باڑیا جلار سمرد جنپت کچبا اپجلا دین مہاری غوثیہ دربار شریف ঐতিহাসিক 68 তম এবং এই দরবারের প্রাণ পুরুষ এই দরবারের রূপকারক হুজুর গাউসে জামান শাহ সুফি আল্লামা আলহাজ হাবিবুর রহমান আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহির পবিত্র নবমতম ওরসে পাক উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুস শান বার্ষিক সম্মেলন ওয়াজ মাহফিল নূরানি মিলাদ মাহফিলে উপস্থিত বরণ্য উলামায়ে কেরাম বিশেষ করে মাহফিলের সম্মানিত সভাপতি এই দরবারের পৃষ্ঠপোষক الحاس مولانا علی الرحمن صاحب উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে মেহারি ওয়াইদিয়া আলিম মাদ্রাসা সুনামধন্য অধ্যক্ষ হযরত مولانا নূরুল ইসলাম খান শাহীন মদ জিল্লুল আলী সাহেব
উপস্থিত হবেন আমাদের চট্টগ্রাম থেকে আগত বরেণ্য আলেমে দ্বীন হযরত জঙ্গলি পীর ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার আল্লামা মুফতি আব্দুল আজিজ রদবি মাজিল্লুহুল আলী সাহেব আলোচনা করেছেন বরেণ্য আলেমে দ্বীন উস্তাদুল উলামা হযরত মাওলানা আব্দুল হিম কাম সাহেব কিবলা আলোচনা করেছেন মাওলানা নজরুল ইসলাম মুজাহিদি এই মাহফিলের আয়োজনে হযরতুল আল্লামা জনাব মাওলানা কুতুবুর রহমান সাহেব এবং যিনি মাহফিলের সুন্দর সঞ্চালনা করছেন পরিচালনা করছেন মাওলানা তাইয়িব রহমান জুনায়েদ সাহেব সহ আরো যারা উলামা ইকরাম আছেন আপনারা যারা আছেন পর্দার আড়ালে মাস্তুরা খাওয়াতিন আমার মেহমান মা ও বোনেরা বিশেষ করে আজকের এই আজিম শান ওরসে পাকে আশা ঘরে ঘরে আগত মেহমানবৃন্দ পথের পথিকরা এই প্রোগ্রামের যারা প্যান্ডেল সাজিয়েছেন এই প্রোগ্রামের যারা লাইটিং করেছেন প্রোগ্রামের যারা সাউন্ড সিস্টেম চালাচ্ছেন সর্বোপরি আজকের এই বিশাল আয়োজনের সমস্ত অতিথিবৃন্দদেরকে আমি সালাম আরজ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গুণিত সুজুদ এবং শুকর পেশ করছি যে রব্বুল আলামিন আমাকে সুদূর চট্টগ্রাম থেকে আউসুল আজম মেজবানদারির চট্টগ্রাম থেকে ইমাম শের বাংলার চট্টগ্রাম থেকে শাহীন শাহের সিরকুটের স্মৃতিদন্ন চট্টগ্রাম থেকে এই বিবারিয়া কসবা পর্যন্ত আসার যে আল্লাহ শক্তি সামর্থ্য যোগ্যতা দিয়েছেন আপনাদেরকে এই করা এই তীব্র শীতের মাঝে ঘরের মধ্যে বসে কোরআন সুন্নাহর আলোচনা শোনার যে আল্লাহ মন মানসিকতা দিয়েছেন সে আল্লাহকে খুশি করার জন্য একবার কি বলা যায় আলহামদুলিল্লাহ আর একটু বড় করে বলুন আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া তোফা নজরানা পেশ করছি যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠতম রাষ্ট্রনায়ক পৃথিবীর শ্রেষ্ঠতম সফল সমাজপতি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর কোন চেহারা রাতের সূর্য দেখেনি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর কোন চরিত্র রাতের চন্দ্র দেখেনি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যোগ্য কোন মা জন্ম দেনি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম কোন আদর্শ আসমানের নিচে জমিনের উপরে কোনো আসেনি যে রাসূল পাক সাহেবুল আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বিবারিয়ার কসবার জমিন থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে যে রাসূল পাক মদিনায়ে মুনাওয়ারা থেকে আমাদের সালামের উত্তর দেওয়ার ক্ষমতা রাখে সেই নবীর দরবারে লক্ষ কোটি দরুদ ও সালাম বড় করে বলেন আলহামদুলিল্লাহ শরণ করতে চান আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া সঙ্গী হুজুর সিদ্দিক আকবরকে শরণ করছি অর্ধ পৃথিবীর শাসক ফারুক আজমকে শরণ করছি দুনুরের অধিকারী ওসমান জুন্নুরানকে শরণ করছি বেলায়েতের সম্রাট মাওলায়ে কায়নাতকে শরণ করতে চাই 61 হিজরিতে যার রক্তের বিনিময়ে ইসলাম আবার পুনর্জন্ম লাভ করেছে যার রক্তের বিনিময়ে ইসলাম আসতে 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 হিন্দুস্তান হিন্দুস্তান থেকে বাংলার জমিন থেকে আস্তে আস্তে বিবারিয়া কসবার জমিনে আমরা মুসলমান হতে পেরেছি আমরা সবাই আজকের মাহফিল থেকে আহলে বাইতে রাসূল ইমাম হাসান এবং হুসাইনকে শরণ করছি শরণ করতে চাই হুজুর গাউসে আজম আব্দুল কাদের জিলানীকে যিনি তরিকায়ে গাউসিয়া প্রতিষ্ঠা করেছে বলে সেই তরিকায়ে গাউসিয়ার একটা শাখা আলহামদুলিল্লাহ আপনাদের এই নাহারি দরবার শরীফ হয়েছে এই এলাকা আলোকিত হয়ে গিয়েছে শরণ করতে চায় গরিব নওয়াজ বাবা জান যিনি তলোয়ার দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেননি যিনি গায়ের জোরে ইসলাম প্রতিষ্ঠা করেননি যিনি এলেন ছিলেন প্রতিষ্ঠা করা শুরু করলেন
করতে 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 যেদিন দুনিয়া থেকে যাচ্ছেন সেদিন পৃথিবীর মুখে ভারত উপমহাদেশে 90 লক্ষ মুসলমান লেখে দিয়েছেন শরণ করতে চায় ফতেহ বাংলা বাবা শাহ জালাল ইয়ামিনীকে যিনি এলেন তো এলেন বাবা শাহ জালাল ইয়ামিনী রে আপনি এলেন তো এলেন নৌকায় এলেন বলে না সম্পানে এলেন বলে না রেলে এলেন বলে না বিমানে এলেন বলে না আপনি কিসে এলেন বলে মুসল্লায় এলাম আপনি এলে কি করলেন বলে রাজা গৌরগোবিন্দের সাথে যুদ্ধ করে বাংলার জমিনে আমি কোরবানিকে প্রতিষ্ঠা করেছি বাংলার মুসলমানদের স্বাধীনতার ইতিহাসের সাথে আমাদের কোরবানির সাথে সম্পর্ক আছে সুবহানাল্লাহ বন্ধুরা আমার বাবা শাহ জালাল ইয়ামিনী রে আমাদের সম্পান মাঝপথে ডুবে যায় আমাদের জাহাজ মাঝপথে নষ্ট হয়ে যায় কিন্তু আপনি ওই জয়নামাজে করে সুরমা নদী পার দিয়ে কিভাবে বাংলার জমিনে দৃষ্টি ফেললেন বলে আমি বলবো না আমার জয়নামাজ কথা বলবে জয়নামাজের উপর যখন শাহজালাল ইয়ামিনী উঠে যায় ওই জয়নামাজ আর জয়নামাজ থাকে না ওই জয়নামাজ জাহাজ হয়ে যায় সম্পর্ক ঠিক থাকলে সম্পর্ক ঠিক থাকলে রাবেতা ঠিক থাকলে রিলেশন গুড থাকলে সাধারণ জিনিস অসাধারণ হয়ে যায় সুবহানাল্লাহ শরণ করতে চায় এই বাংলার জমিনে যারা ইসলাম প্রচার করেছেন কান জাহানালি বাংলার জমিনে যারা ইসলাম প্রচার করেছেন বাবা শাপরাম আমাদের চট্টগ্রামের জমিনে বাবা বদরউলিয়া বাবা আদম শহীদ শাহ আমানত মিসকিন শাহ গরিবুল্লাহ শাহকে শরণ করতে চাই এই বিবারিয়ার জমিন থেকে শরণ করছি গৌসুল আজম নজবন্ডারিকে বিবারিয়ার জমিন থেকে শরণ করতে চাই হুজুর শাহিনশাহ সিরকুটকে এই বিবারিয়ার জমিনের অনেকেই শাহিনশাহ সিরকুটের বাগান হয় খাদরিয়া না হয় জামিয়ায় গিয়ে ইসলামের সঠিক রূপরেখা শিখে আমাদের ঘরে ঘরে সুন্নিয়ত প্রচার করছেন আমি শরণ করতে চাই এই দরবারে মহান হস্তিয়ে পাক এই দরবারে যিনি শায়খ শায়খের যিনি শায়খ আরিফ বিল্লাহ আল্লামা সৈয়দ আবু মাসাকিন মতিউর রহমান গোলাম কাদের লাহিন্দি রহমতুল্লাহ আলাইহিকে শরণ করছি যার হাত ধরে হুজুর আল্লামা তুরাক আলী রহমতুল্লাহ আলাইহি এবং ওনার সুযোগ্য সন্তান শাহ সুফি সৈয়দ আল্লামা আলহাজ হাবিবুর রহমান আল কাদেরী এই দরবার প্রতিষ্ঠা করেছেন আজ আমরা এখানে মঞ্চে যারা আছি তাদের বয়সের চাইতেও বেশি এই মাহফিলের বয়স সুবহানাল্লাহ এখানে 68 লেগেছে আমার ভাই আমাকে বলছে 69তম মাহফিল এখানে একটা নাকি সংখ্যা মিস্টেক হয়েছে তাহলে 69তম মাহফিল বোঝা যাচ্ছে এখানে দুই একজন ছাড়া 70 বছর বয়সী কেউ নেই তাহলে আমরা যারা এখানে আছি আমাদের সবার চাইতে বয়সে মাহফিল বড় সুবহানাল্লাহ আর আমরা যারা আছি মর্যাদায় তো মাহফিল এমনিও বড় যেহেতু নবী পাক সাল্লামের কথা হবে কোরআনে করিমের আলোচনা হবে কোরআনে করিমের আলোচনা যেখানে হবে হাদিসে পাকের আলোচনা যেখানে হবে সুন্নার আলোচনা যেখানে হবে শুধু তা নয় যোগ্য ওলামায়ে কিরাম যেখানে থাকবে ওই মজলিস সাধারণ মজলিস নয় ওই মজলিস অসাধারণ মজলিস খুব খেয়াল করবেন যোগ্য ওলামা ইকরাম ওনারা এমন এক ওলামা ইকরাম এমন আলেম একটা জিনিস খেয়াল করবেন শুরুতে আমি বলে রাখছি আপনারা মনোযোগ দিয়ে আলেমের চেহারার দিকে তাকাবেন আমরা ঘরের মধ্যে টিভি আছে না নাই বড় করে বলুন টিভি আছে না নাই টিভি দেখলে সওয়াব আছে বড় করে বলুন ব্রাজিলের খেলা দেখলে সওয়াব আছে আর্জেন্টিনার গোল দেখলে সওয়াব আছে মেসির লাথি লাথি দেখলে সওয়াব আছে গান দেখলে সওয়াব আছে কিন্তু চারটা দেখা সওয়াব আছে সুবহানাল্লাহ চারটা দেখায় কি আছে বড় করে বলুন না কি আছে চারটা দেখায় কি আছে সওয়াব আছে চারটা দেখায় পুণ্য আছে আন্নাজুল ইলাল কাবাতি ইবাদা কাবা শরীফের দিকে কাবা শরীফের দিকে দেখে তাকা ইবাদত আন্নাজুল ইলাল ওয়ালিদাইন ইবাদা মা বাবার চেহারা দেখে তাকা ইবাদত আন্নাজুল ইলাল মুসহাফে ইবাদা কোরআনে কারীম দেখে তাকা ইবাদত আন্নাজুল ইলাল উলামা ইবাদা আলেমদের চেহারা দেখে তাকা ইবাদত সুবহানাল্লাহ
তাহলে বোঝা যায় মাহফিলের মঞ্চে আলেমরা আসলে ওই আলেমদের দিকে চেহারা আলেমদের নূরানি চেহারা দেখে তাকাও আমাদের গুনাহ মাফের উসিলা আমাদের জন্য ইবাদতের উপলক্ষ সুবহানাল্লাহ আল্লাহ আমাদেরকে আলেমদের দেখার তৌফিক দান করুন আমিন টিভি থেকে দূরে থাকার তৌফিক দান করুন ডিজে গান থেকে দূরে থাকার তৌফিক দান করুন মদ গাজার থেকে দূরে থাকার তৌফিক দান করুন اللهم صل وعلى আমার সময় সাড়ে সাড়ে দশটা পর্যন্ত তাহলে আমি এক ঘন্টা সময় পাবো খুব মনোযোগ দেবেন আমি চার পাঁচটা কোরআনের আয়াত বরকতের জন্য তেলাওয়াত করেছি তাফসীর করার মতো সুযোগ তাফসীর করার মতো যোগ্যতা আমাদের নাই মাইকের স্পিকারের পাশে যিনি বসে আছেন তার আছে অর্থাৎ আমার যোগ্যতা কম যে আমি দাঁড়াইছি কেন বসে যারা আলোচনা করবেন ওনারা মোস্ট সিনিয়র সেজন্য তাদের জন্য ওই জায়গাটা আমি রিজার্ভ রেখে দিয়েছি দাঁড়িয়ে আলোচনা করার ব্যাপারে যেহেতু রসুলের পাক ইসলামের ব্যাপারে কথা তখন আমার রসুলের পাক এই যে অনেক লম্বা কথা আমি ওদিকে যাচ্ছি না জুমার আলোচনা চলে আসবে তখন খুব খেয়াল করবেন আমরা যারা এখানে এসেছি আমরা সবাই মুমিন না মুনাফিক একটু বড় করে বলতে হবে কি আমরা কি আমরা মুমিন বিশেষ আছে আছে আচ্ছা একটু ফিল্টার করে দেখতে হবে এখন মুমিন আমরা আছি কিনা নাই কারণ আমি অপ্রাসঙ্গিক কথায় যাব না টোটাল প্রাসঙ্গিক কথায় যাই যেহেতু আমাকে কোনো সাবজেক্ট দেওয়া হয় নাই আমি একটা সাবজেক্ট নির্ধারণ করেছি সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করতে হবে আমাদের ডিউটি সম্পর্কে আমাদের আসলে আমাদের ডিউটি কি মাহফিলে আসলাম মাহফিল থেকে চলে গেলাম আসলাম মাহফিল থেকে চলে গেলাম মাহফিলে আসলাম এশার নামাজ পড়ে মাহফিল থেকে গেলাম এত দেরি মাহফিল শেষ হলো যে ফজর নামাজ কাজা করলাম ওইটা আমাদের ডিউটি খুব খেয়াল করবেন বন্ধুরা বর্তমান সময় এতটুকু এতটা ডিজিটালাইজ হয়েছে আমরা এক সময় অ্যানালগ ছিলাম তারপরে ডিজিটাল হয়েছি এখন বাংলাদেশ বাংলাদেশের সরকারের প্রতিবাদ স্মার্ট বাংলাদেশ সব দিকে স্মার্ট এক সময় টালাগাড়ি ছিল তারপর আস্তে আস্তে সিএনজি মাইক্রো আস্তে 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 এখন উন্নত হয়েছে রাস্তাঘাট আমরা এক সময় খেতাম একদম খারাপ জিনিস আস্তে আস্তে ভালো জিনিস খাচ্ছি বসতাম খারাপ জায়গায় আস্তে আস্তে ভালো জায়গায় বসছি দেখতাম খারাপ কিছু আস্তে আস্তে ভালো কিছু দেখছি শুনতাম শুধু মাইকে ওই মাইক থেকে আপডেট করতে করতে এখন সাউন্ড সিস্টেম হলো সব দিকে স্মার্ট সব দিকে ডিজিটাল সব দিকে উন্নত কিন্তু একদিকে আমরা উন্নততে চলে চলে আসতেছি একদিকে তো আমরা সমস্যায় আছি একদিকে তো আমরা একদম পিছনে চলে যাচ্ছি সব দিকে স্মার্ট হই কিন্তু ইমানের দিকে আমরা এখনো আন স্মার্ট থেকে গিয়েছি ঠিক কিনা আমাদের সবকিছু স্মার্ট ইমান আন স্মার্ট এক সময় মসজিদ ছিল মাটি ওই মাটির মসজিদে নামাজ পড়তে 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 আপনার গ্রামের অনেকে আল্লাহর ওলি হয়ে গিয়েছে এখন মসজিদ হলো টাইসে ফজরের নামাজ পড়তে হয় ইমাম সাহেবকে একা ঠিক কিনা মাটির মসজিদে জায়গা হতো না এখন টাইসের মসজিদ ওই মসজিদে মানুষ নাই ইমাম সাহেবকে ফজরের নামাজ একা পড়তে হয় তো বন্ধুরা আমার মুমিন বলছি মুমিন আমরা আছি কিন্তু আমাদের মুমিনের পরিচয়টা কি একটু খেয়াল করেন রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম ও গো রব্বুল আলামিন আপনার কাছে সেরা কারা পৃথিবীর বুকে যার চেহারা সুন্দর সেই বেশি সেনা যার বেশি টাকা সেই বেশি সেনা যার বেশি ক্ষমতা সেই বেশি সেনা যার বেশি প্রতিপত্তি সেই বেশি সেরা রব্বুল আলামিন আপনার কাছে সেরা কারা আমার আল্লাহ বলে আমার কাছে নয় আমি সবকিছু কোরআন ঘোষণা দিয়ে দিয়েছি বান্দা কোরআনকে জিজ্ঞেস করো আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ কাদেরকে সেরা বানি তোমার সুন্নতকে মুসলমানরা দূরে ঠেলে দেওয়ার কারণে মুসলমান সংখ্যায় বেশি হয়েছে ঠিক কিন্তু মুসলমানের কোন ক্ষমতা নাই বলে আজকে ফিলিস্তিনের মুসলমান আমার মা আজ বিধবা হয়ে যাচ্ছে
আমার ভাই আজ এতিম হয়ে যাচ্ছে আমার বোন স্বামীহারা হচ্ছে আমার বাবা শহীদ হয়ে যাচ্ছে কিন্তু মুসলমান রাষ্ট্রের আজ ক্ষমতা নাই বলে ওই ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে আমরা শুধু বক্তব্য রাখতে পারছি তাদেরকে প্রতিহত করতে পারছি না ঠিক কিনা বেঠি হাত তুলে বলুন ঠিক না বন্ধুরা আমার বলতে চাই ওগো কোরআন তোমার কাছে জানতে চাই সেরা কারা কোরআন তখন উত্তর দিচ্ছেন একটু আমার মুখে মুখে কাদ আফলাহাল মুমিনুন আপনারা দ্রুত হয়ে গেছে বুঝতে পারতেছেন কাদ একটু বড় করে কাদ আফলাহাল মুমিনুন আমার কোরআন বলেন রব্বুল আলামিনের কোরআন বলেন কাদ আফলাহাল মুমিনুন ওগো দুনিয়ার মানুষ শুনো আমি আল্লাহর কাছে মুমিনরা প্রিয় মুমিনরা সেরা এখন বলুন আমরা মুমিন না মুনাফিক আচ্ছা এখন মুমিন যেহেতু আমরা নিজেরা দাবি করছি এখন দেখব আমরা আসলে মুমিনের কাতারে আছি না নাই আল্লাহ মুমিন কারা বর্ণনা আমার আল্লাহ এই আয়াতের পর থেকে মুমিনের সিম্বল মুমিনের আলামত আল্লাহ বর্ণনা করতে শুরু করলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওগো আল্লাহ মুমিন কারা আমার আল্লাহ বলে কোরআন বলবে মুমিন কারা কাল্লাযীনা মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন মুমিন তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করতে খুশি করতে আল্লাহর সন্তুষ্টিতে যারা আল্লাহর জন্য সিজদা দে একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ এখানে একটা সিদ্ধান্তে আসি আপনারা আমাকে হয়তো ভুলও ভাবতে পারেন আপনারা আমাকে শত্রুও ভাবতে পারেন কিন্তু কিছু করার নেই দিন যেটা বলে সেটা বলতে হবে এখন কোরআন বলছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন কোরআন বলছে আল্লাহর জন্য সিজদা আমরা যদি নিজেদেরকে হক দাবি করে বান্দাকে সিজদা দিই আমাদের সাথে আল্লাহর কথার মিল আছে বড় করে বলুন সিজদা কার জন্য না আপনাদের আওয়াজ আরো বড় সিজদা কার জন্য সিজদা কার জন্য এই কফল কার জন্য বাতিল বন্ধরা বাতিল রাজ আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কোন কোন ব্যক্তিরা সুন্নিয়তের নাম দিয়ে আজ ব্যক্তিকে সিজদা দিচ্ছে বলে সুন্নিয়তকে ওদেরকে কলঙ্কিত করছে সুন্নিয়তের নাম মাজার সিজদা দিয়া নয় আল্লাহকে সিজদা দিয়া ঠিক না হাত তুলে বলুন ঠিক না নারে তাকবীর নারে তাকবীর নারে রিসালাত নারে তাওহীদ আহলে সুন্নাত ওয়াল জামাত খুব খেয়াল করবেন সিজদা কার জন্য আরো বড় করে বলুন কার জন্য আর আপনাদের এই বিবারিয়ার পাশে একটা জেলা আছে কুমিল্লা আমি ক্লিয়ার বলবো কারণ আগামীবার আবার মাহফিল করার লোক আমার নাই কুমিল্লার এক ভাই নাম বলছি না আপনারা ইউটিউবে অনেকে দেখেছেন তার বক্তব্য নিজেকে আলেম দাবি করে সে বলে কোরআনে নামাজ নাই নামাজের খতা নাই কোরআনে নামাজ নাই নামাজের ওয়াজের দরকার নাই যে সময় যুবকরা মসজিদ ভুলে দিয়েছে বৃদ্ধ বাবারা চায়ের দোকানকে উত্তম মনে করছে মসজিদ দেখে যে সময় যুবকরা খেলার মাঠকে উত্তম মনে করছে মসজিদ দেখে সে সময় যুবকদের সামনে বাবাদের সামনে নামাজের ওয়াজ করা ফরজের উপরে ফরজ ঠিক কিনা আর এই সময়ে এই ক্রাইসিস মুভমেন্টে বাতিলরা যখন সুন্নিদেরকে কোটারাঘাত করছে তখন সুন্নিয়তের পরিচয় দিয়ে কিছু কিছু বান্দারা নামাজ কোরআনে নাই বলে ওয়াজ করছে আমার হুজুর এখানে আছেন কোরআনে কারিমে নামাজের কথা বিরাজ আছে কয়বার আছে আরো বড় করে বলুন কয়বার আমার কথা বেশি সেজন্য আমি তো দ্রুত বলতে হচ্ছে ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাহ বলছেন মুমিন তারা যারা আমি আল্লাহকে ভালোবেসে সিজদা দেয় কাকে কাকে আল্লাহকে আরো বড় করে বলুন আল্লাহকে
আচ্ছা এখন বলুন তো আল্লাহ নামাজের কথা বলেছেন কি বলেন নাই আমার সাথে কথা বলতে বলেছেন কি বলেন নাই আচ্ছা আমার নবী নামাজি না বে নামাজি আরেকটু বড় করে বলুন এখানে একজন যোগ্য আলেম আছেন এরকম যোগ্য আলেম থাকলে ওয়াজ করতে মজা লাগে কারণ ভুল কি জহলে হুজুর আমাকে ধরে দিতে পারবেন ইনশাআল্লাহ খুব খেয়াল করবেন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার মা আম্মা জান্নাত আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ ইয়া রাহমাতুল্লিল আলামিন আপনার তো কোনো গুনাহ নাই আপনি নামাজ পড়তে পড়তে ফা মুবারক ফুলিয়ে ফেলেন কেন আমার তো আল্লাহ নবী বলে ও বাইশা রে আমি গুনাহ মাফের জন্য নামাজ পড়ি না বরং আল্লাহ ঘোষণা দিয়েছেন ইন্না আতয়না কাউসা ফসল্লি لربك وانهار الله আমাকে কাউসার দিয়েছে ওই শুকরিয়ায় আল্লাহর কৃতজ্ঞতায় মাহবুব নবী নামাজ পড়ে খুব খেয়াল করবেন আমার নবীর নবী হয়ে এসেছেন ঠিক কি না আরো বড় করে বলুন নবী কি হয়ে এসেছেন নাকি এসে নবী হয়েছে এসে নবী হয়েছে আমাদের নবম শ্রেণীর যে নবম শ্রেণীর বইতে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের বইতে অনেক আমরা যারা ইসলামের ইতিহাস পড়াই আমাদের তো এগুলো ছেলেদেরকে বলে দিতে হয় নবুয়ত লাভ বলে এটা হবে নবুয়ত প্রকাশ নবুয়ত যারা আছে ওদিকে যাচ্ছি না খুব খেয়াল করবেন তাহলে নবী যদি নবী হয়েই আসেন নবী তো নবী জানেন ওই নবীর নামাজের দরকার আছে আছে তো এই নবী কি নামাজ না বে নামাজি আরেকটু বড় করে বলুন আরে বড় করে বলুন আচ্ছা একটু এত দূরে যাব না আচ্ছা গাউসে পাক নামাজ না মানে নামাজ আরেকটু পরে করে বলুন আচ্ছা গাউসে পাক যে গাউসে পাক এই গাউসে পাক যে আসবেন এই গাউসে পাক আসবেন তো আসবেন আমরা ছেলে হব না মেয়ে হবে এটা আলট্রাসনোগ্রাফির মাধ্যমে আমরা ডাক্তার বাড়িতে গিয়ে দেখি আরে নার গাউসে আজম গাউসে আজমের আম্মা জানে গর্ব মুবারকে আসতে দেরি আমার দয়াল নবী গাউসে পাকের আব্বা জান আবু সালে মুসা জঙ্গির কাছে দিদার দিতে দেরি না আমার গাউসে আজমের আব্বা জানকে আমার দয়াল নবী বলেন ও মা আবু সালে মুসা জঙ্গির তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন একজন নেককার পুত্র সন্তান দান করবেন ওই পুত্র সন্তান আমি দয়াল নবীর আওলাদ হবে সুবহানাল্লাহ ওই পুত্র সন্তান আমার মাহবুব আল্লাহর মাহবুব শুধু তা নয় আমি নবী যেমন সব নবীদের উপরে তোমার সন্তান সব ওলিদের উপরে খেয়াল করেন এই গৌসে আজম দুনিয়াতে আসার আগে আমার দয়াল নবী ওনার বাবাকে সুসংবাদ দিয়ে দিয়েছেন গৌসুল আজম হবে সেই গৌসুল আজম দুনিয়াতে এসে ৪০ বছর এশার উযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন তিনি নাম বে নামাজি না নামাজি একটু বড় করে বলুন না আচ্ছা আপনাদের কি বিরক্ত লাগছে আমরা হুজুরকে দাওয়াত দিয়েছি কিছু নাচ শোনার জন্য তো হুজুর তো দেখতেছেন নামাজের ওয়াজ করা শুরু করেছে আরে বাবা নামাজ ছাড়া তো গতি নাই আছে আরে বড় করে না আছে খুব খেয়াল করবেন আচ্ছা তাহলে গৌসে পাক নামাজি গরিব নামাজ নামাজি শাহ জালালী আলী নামাজি হুজুর আল্লামা হাবিবুর রহমান আল কাদরি উনি কি বেনামাজি ছিল একটু বড় করে বলুন নামাজি ছিল উনি আপনাদেরকে ওজিবা দেওয়ার সময় কি বলেছে নামাজ খালাম পড়তে হবে না আমার ওজিবা গুলো পড়বে পকেটে করে বেস্ট নিয়ে যাবো এরকম বলেছে আর যারা জানে পড়েন আপনারা অনেকে জানেন আমার হুজুর কিবলায়ে আলম যখন সবক দেন তখন বলেন ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে এশারের নামাজের পরে ওজিবা আদায় করবেন তাহলে পীরও বলে নামাজের কথা সাহাবীরা বলে নামাজের কথা
গাউসে পাক বলে নামাজের কথা আমার নবী বলে নামাজের কথা আমার আল্লাহ বলে কোরআনের নামাজের কথা আমরা বান্দারা নামাজি হতে চাই না বেনামাজি হতে চাই হাত তুলে বলুন বলুন আল্লাহ আরো বড় আল্লাহ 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 আমাদেরকে নামাজি বানিয়ে দাও নামাজি বানিয়ে দাও নামাজি বানিয়ে দাও এতদিন যেই নামাজ পড়িনি ওই নামাজের গুনাহ মাফ করে দাও ওই কাজা নামাজ পড়ার তৌফিক দান করে দাও আমিন নামাজ দরকার আছে দরকার নাই দরকার আছে আল্লাহ আমাদেরকে নামাজি হিসেবে কবুল করুন আমিন আপনি নামাজি হয়ে যখন এদিকে ডুববেন তারপর আস্তে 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 সিস্টেমে আসতে পারবেন এখন নামাজ নাই কালাম নাই আপনি কিছু করতে পারবেন না আল্লাহ আমাদেরকে নামাজি হিসেবে কবুল করুন আমিন আমার মনের করেতে দেখেছি যারে আমার মনের করে রেখেছি যারে দুজাহানের বাদশা নবী রে দুজাহানের বাদশা নবী আমার দয়াল নবী রে আমার মায়ার নবী আমার দয়াল নবী রে আমার মায়ার রে জাহানের বাদশা নবী রে জাহানের বাদশা নবী মোরা যদি দানাওয়ালা আরে বল মোরা যদি দানাওয়ালা ওই মদিনা দেখার লাগি নয়নে বোরে দেখতাম আমি নয়নে বোরে দেখতাম আমি হৃদয় জুড়ে তু জাহানের বাদশা নবী রে দু জাহানের বাদশা নবী আমার মনের গোরে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী রে দু জাহানের বাদশা নবী আমরা নবীকে অন্তরে নিতে চাই কি চাই না আল্লাহ আমাদেরকে কবুল করুক নবীকে অন্তরে পাবেন যদি আপনি নামাজি হন আল্লাহ আমাদেরকে কবুল করুক বন্ধুরা মনে রাখবেন আপনি নামাজ পড়েন না কিন্তু মাহফিল করেন মাহফিলের আয়োজন করেন মাহফিলের কাজ করেন তো আপনি ভাই যখন বেনামাজি হয়ে মাহফিলের কাজ করবেন তখন আপনি যখন চায়ের দোকানে টিভি দেখবেন নামাজের টাইমে তখন বাতিলরা আমাদের বিরুদ্ধে চারণকারীরা তখন এই দরবারের নাম ধরে গালি দেবে বলবে ওই দরবারের মাহফিলের কাজ করে যে ছেলেটা নামাজ পড়ে না তখন আপনার বাবার নাম ধরে গালি দেবে না পীরের নাম ধরে গালি দেবে আমরা কি পীরকে গালি শোনাতে চাই বড় করে বলুন না চাই আল্লাহ আমাদেরকে আমাদের পীরের শান মান আরো উপরে তোলার তৌফিক দান করুন এই মাস জামাদিউল আখির জামাদিউস সানি এই মাসের 22 জামাদিউস সানি হুজুর সিদ্দিক আকবরের ওফাত বার্ষিকী এটা আপনারা সবাই জানেন তো এই সিদ্দিক আকবর আমাকে একটু করে হিন্ট দিয়েছেন আমার ভাইরা যে সিদ্দিক আকবর নিয়ে একটু করে আলোচনা করার জন্য এই সিদ্দিক আকবর এটা এমন এমন একজন মহান হস্তিয়ে পাক এটা এমন একজন ব্যক্তিত্ব যার ব্যাপারে আলোচনা করে শেষ করা যাবে একটু বড় করে বলুন না যাবে আমার দয়াল নবী বলেন দুনিয়ার মানুষ শোনো ইসলাম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমি মুস্তাফাকে যেই যেভাবে উপকৃত করেছে যে যেভাবে সহযোগিতা করেছে আমি দয়াল নবী সবার সাজা প্রতিদান আমি দান করে দিয়েছি শুধু একজনের যাজা প্রতিদান আমি দান করিনি কেয়ামতের ময়দানে আমার পক্ষ থেকে আল্লাহ তার প্রতিদান দান করবে ওই ব্যক্তি আর কেউ ওই ব্যক্তির নাম হুজুর সিদ্দিক আকবর যেখানে আমার দয়াল নবী আমার সিদ্দিক আকবরের যাজা প্রতিদান দান করে শেষ করেননি সেখানে আমাদের করার সম্ভব আছে
শক্তি আছে কিন্তু যদি না থাকে আমরা কেন ওনার শরণ করব ফাজকুরুনি আজকুরুকুম তুমি আমার শরণ করলে আমি তোমার চর্চা করব আমরা সিদ্দিক আকবরকে শরণ করলে কঠিন মুহূর্তে সিদ্দিক আকবর আমাদেরকে শরণ করবে তুই সিদ্দিক আকবরিনি কে খুব খেয়াল করবেন আমার মুখে মুখে ওয়াল্লাযি আরে বড় ওয়াল্লাযি আরে একটু বড় ওয়াল্লাযি যা যা বিসদকে وصدق به أولئك هم أولئك هم المتقون والذي أرجنا جاء نيشتن بالصدق شتبني قرآن الكريم كلمات دعوات والذي جاء بالصدق وصدق به أولئك هم المتقون আমি আল্লাহর পক্ষ থেকে যারা সত্য নিয়ে এসেছে ওই সত্যকে যারা সত্যায়ন করেছে তারা মুত্তাকি খুব খেয়াল করবেন রব্বুল আলামিন যখন সত্য দিয়েছেন ওই সত্য আমার দয়াল নবীর কাছে সর্বপ্রথম এলো আমার দয়াল নবীর ওই সত্যকে সর্বপ্রথম যিনি বুকে নিয়ে সত্যায়ন করেছেন তার নাম সিদ্দিক আকবর সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সিদ্দিক আকবরের শানে আয়াত নাযিল করলেন শুধু তারই কোরআনে কারীম বিশ্লেষণ করলে দেখা যায় হুজুর সিদ্দিক আকবরের ব্যাপারে পবিত্র কোরআনে কারীমের প্রায় 17টার উপর আয়াতে কারীম এসেছে মলায় কায়নাতের সত্য আসমানে কারীমায়ন সত্যায়ন করে আসমানে কারীমায়নের সত্য জৈনুল আবেদিন সত্যায়ন করে আস্তে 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 গৌসে আজম সত্য মানে গৌসে আজমের খলিফারা সত্যায়ন করে শুধু তা নয় গরিব নওয়াজ সত্য মানে গরিব নওয়াজের খলিফারা সত্যায়ন করে গরিব নওয়াজ পীর হিসাবে মুত্তাকি গরিব নওয়াজের মুরিদটা মুরিদ হিসাবে মুত্তাকি মনে রাখবেন খুব খেয়াল সেই সিদ্দিক আকবর ইনি মুত্তাকি আর আজকের দিনে এমন কিছু মানুষ বের হয়েছে আমাকে ক্ষমা করবেন বলতে হচ্ছে সময়টা অনলাইনে আমি আগে বলেছিলাম ডিজিটাল এজ এই ডিজিটাল সময়ে এখন টাকা খরচ করে সাহাবীদেরকে গালি দিতে অনেক মানুষ হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করছে ঠিক কিনা যেই সিদ্দিক আকবর নিজের জান নিজের জীবন নিজের যৌবন নিজের আত্মীয় স্বজন পর্যন্ত মা আয়েশা সিদ্দিকাকে মুস্তাফার কদমে দিয়ে দিয়েছেন সেই সিদ্দিক আকবরকে জালিম ডেকে ডেকে জালিম বলে বাংলার জমিনে অনেক কুরআনের রাজি উঠিয়ে বক্তব্য আছে ঠিক কিনা আজকে আমাদেরকে সিদ্দিক আকবরকে চিন্তা হবে একটু করে হলো চিন্তা হবে এই সিদ্দিক আকবর সিদ্দিক আমার হুজুর এখানে আছেন খুব খেয়াল করবেন সিদ্দিক আ সিদ্দিক এবং সাদেক দুটার মধ্যে তফাত কি সাদেক মানে তিনি যিনি সত্য বলতে চেষ্টা করেন সবসময় সত্য বলে চলেন সত্য পথে চলেন আর সিদ্দিক হলেন তিনি সাদেক সত্য পথে চলতে চলতে সত্য কথা বলতে বলতে ওই সাদেক সিদ্দিকে পরিণত হয় সুবহানাল্লাহ আর সিদ্দিক তিনি যার মিথ্যা যার মুখ দিয়ে মিথ্যা বের হতে পারে না যার মুখ দিয়ে মিথ্যাও যদি বের হয় রব্বুল আলামিন ওনার জবানকে যিনি হেফাজত করেন তার নাম সিদ্দিক কেমন করে উহুদের যুদ্ধ সংগঠিত হয়ে গেল রাসূল আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের দিকে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখে আমার রাসূলের একজন সাহাবী শহীদ হয়ে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মালিক বিন সিনান শহীদ হয়ে গেলেন এদিকে সিদ্দিক আকবর উহুদের ময়দান থেকে আসছেন এদিক থেকে মালিক বিন সিনানের আম্মাজান উহুদের ময়দানের দিকে যাচ্ছেন সর্বপ্রথম দেখা হলো সিদ্দিক আকবরের সাথে সালাম বিনিময় হলো মালিক বিন সিনানের আম্মাজান সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করেন ও বাবা তার সিদ্দিক রে আমার সন্তান কেমন আছে কেমন আছে মালিক বিন সিনানের আম্মাজানের প্রশ্নের উত্তরে সিদ্দিক আকবর বলতে চাই শহীদ হয়েছে কিন্তু মুখ দিয়ে শহীদের কথা না এসে ওনার মুখ দিয়ে বের হয়ে গেল আপনার সন্তান ভালো আছে
আপনার সন্তান কি আছে ভালো আছে জীবিত আছে আরেকটু গেলেন আরেকজনকে দেখলেন আমার সন্তান কেমন আছে বলে আপনার সন্তান শহীদ হয়ে গিয়েছে আরেকটু গেল আরেকজনের কাছে জিজ্ঞেস করলো আপনার সন্তান কেমন আছে বলে আবা আপনার সন্তান শহীদ হয়ে গিয়েছে এই যখন পরিস্থিতি হয়ে গেল তৃতীয়জন যখন আসছে মা দেখতে পাচ্ছে শরীর থেকে টপ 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 রক্ত পড়ছে ওই রক্ত পড়া অবস্থায় একজন গোরাই চরে একজন যোদ্ধা আসছে কাছে গিয়ে দেখে এটা আর কেউ নয় কিছুক্ষণ আগে শহীদ হওয়া মালিক বিন সিনান জিন্দা চলে আসছে খুব খেয়াল করবেন মালিক বিন সিনান যখন হলেন মা জিজ্ঞেস করে ও বাবার সন্তান শুনো না তুমি কিভাবে জিন্দা হলে ও আম্মা জান আপনি যখন প্রথমে কার সাথে দেখা হলো বলে আমার সাথে প্রথমে সিদ্দিক আকবরের সাথে দেখা হয়েছে ও আম্মা জান আমি উহুদের যুদ্ধে যুদ্ধ করতে করতে শাহাদাতের সুদা পান করে ফেলেছিলাম আম্মা জান গো আপনি সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করেছিলেন আপনার সন্তান কেমন আছে এই জিজ্ঞেস করাতে সিদ্দিক আকবর ভুল করে আমি জিন্দা আছি বলে ফেলেছে বলে আল্লাহ আমাকে মরা থেকে জীবিত করে দিয়েছে আমি মৃত্যুবরণ করে ফেলেছিলাম আমি শহীদ হয়ে গিয়েছিলাম আম্মা জান আমি শহীদ হয়ে যাওয়ার পরে সিদ্দিক আকবরের মুখ দিয়ে আমি জিন্দা আছি এই শব্দ বের হওয়ার কারণে আল্লাহ আমাকে আবার জিন্দা করে দিয়েছে তাহলে এই সিদ্দিক আকবরকে যারা গালি দিচ্ছে তারা কি ভালো করছে আরো বড় করে বলুন না বড় করে বলুন হার সাহাবি আমার মুখে মুখে হার সাহাবি জান্নাতি জান্নাতি কোন সাহাবিকে গালি দেওয়া যাবে আরো বড় যাবে লা তাসুবু আসহাবি আমার নবী বলে তোমরা আমার কোন সাহাবীর সমালোচনা করবে না গালি দেওয়া যাবে না ঠিক যেমন আল্লাহর কোরআন বলছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা কোরআনে কারীম মাওলায়ে কায়নাত হুজুর মাওলা আলীর ভালোবাসার কথা বলছে কোরআনে কারীম মা ফাতিমাতুজ জাহরার ভালোবাসার কথা বলছে কোরআনে কারীম হাসানে কারিমানের ভালোবাসার কথা বলছে কোরআনে কারীম জাইনুল আবেদিনের ভালোবাসার কথা বলছে কোরআনে কারীম ইমাম বাকরের ভালোবাসার কথা বলছে কোরআনে কারীম গৌসে আজমের ভালোবাসার কথা বলছে কোরআনে কারীম গরীব নওয়াজের ভালোবাসার কথা যেমন বলছে সেই কোরআনে কারীম বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু আমি কোরআন মাওলা আলীর ভালোবাসার কথা যেমন বলেছি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু বলে আমি সিদ্দিক আকবরের ইজ্জতের কথা বলছি তাহলে মাওলা আলীকে ভালোবাসতে হবে সিদ্দিক আকবরকে ইজ্জত করতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা তাকে সৃষ্টি না করলে আমার পানা কিছুই সৃষ্টি করত না ও মদিনা
আমরা কখনো মদিনাকে ভুলতে পারি খুব খেয়াল করেন পারি এই সিদ্দিক আকবর আমার আরো কয়েকটা কথা থেকে যাবে সেজন্য আমাকে খুব দ্রুত বলতে হচ্ছে খুব খেয়াল করবেন এই হুজুর সিদ্দিক আকবর উনি সবকিছুতে প্রথম হুজুর সিদ্দিক আকবর উনি সবকিছুতে প্রথম আমার হুজুর সিদ্দিক আকবর তিনি এমন একজন ব্যক্তিত্ব তিনি এমন একজন ব্যক্তিত্ব যে হুজুর সিদ্দিক আকবরের চাইতে বড় আশিকের রাসূল পৃথিবীর বুকে দ্বিতীয় কোন ব্যক্তি আসেনি সুবহানাল্লাহ আপনারা একটু একটু মেমোরিটা দিকে দিয়ে শুনবেন আমি একটা ফিরিস্তি সিদ্দিক আকবরের শ্রেষ্ঠত্বের একটা ফিরিস্তি আমি আপনাদের সামনে উপস্থাপন করব বিশাল একটা ফিরিস্তি আমার ওইটা বলে আমাকে আরেকটা আলোচনা যেতে হবে খুব খেয়াল করবেন প্রথম যিনি কলমা পড়েছেন তার নাম সিদ্দিক আকবর প্রথম যিনি কলমা পড়েছেন তার নাম কি একটু বড় করে বড় করে বড় করে একটু দুই হাত তুলে বলুন তো কি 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 প্রথম যিনি কলমা পড়েছেন তার নাম কি প্রথম যিনি কলমা পড়েছেন তার নাম সিদ্দিক আকবর প্রথম যিনি মুসলমান হয়েছেন তার নাম সিদ্দিক আকবর প্রথম যিনি মুমিন হয়েছেন তার নাম সিদ্দিক আকবর প্রথম যিনি সাহাবী হয়েছেন তার নাম সিদ্দিক আকবর শুধু তা নয় ইসলাম কবুল করে মুস্তাফার কদমে ওই যুগে 40,000 দিরহাম যিনি দান করেছেন তার নাম সিদ্দিক আকবর বড় করে বলুন না সুবহানাল্লাহ জাহিলি যুগেও যিনি মদের বোতল হাতে নেননি তার নাম সিদ্দিক আকবর জাহিলি যুগেও যিনি মূর্তি পূজা করেননি তার নাম সিদ্দিক আকবর যিনি গাছ পূজা করেননি তার নাম সিদ্দিক আকবর যিনি সাপ পূজা করেননি তার নাম সিদ্দিক আকবর যিনি সূর্য পূজা করেননি তার নাম সিদ্দিক আকবর জাহিলি যুগেও মূর্তির সামনে যিনি মাথা নত করেননি তার নাম সিদ্দিক আকবর জাহিলি যুগেও নীতিবর্হিত যিনি কাজ করেননি তার নাম সিদ্দিক আকবর জাহিলি যুগেও যিনি বিচার চালিছে সবার চাইতে বেশি সম্মান পেতেন তার নাম শুধু তা নয় আল্লাহ রাব্বুল আলামিনের ঘর খানায়ে কাবায় ইসলাম যখন আল্লাহর দরবার থেকে প্রকাশ্যে প্রচার করার অর্ডার যখন আমার মুস্তাফার কদমে চলে আসলো আমার মুস্তাফার কাছে চলে আসলো তখন ইসলামের পক্ষে সর্বপ্রথম কাবা শরীফে যিনি খুতবা দিয়েছেন তার নাম সিদ্দিক আকবর শুধু তা নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিনে রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে যিনি আজাদ করে দিয়েছেন তার নাম সিদ্দিক আকবর আমের বিন মুগিরাকে যিনি আজাদ করেছেন তার নাম সিদ্দিক আকবর আমার রাসূল পাক সাহেবুল আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন এই সুসংবাদ যাকে প্রথমে দিয়েছেন তার নাম সিদ্দিক আকবর যার ঘরে প্রথম গিয়েছেন তার নাম সিদ্দিক আকবর দীর্ঘ 3 মাস মুস্তাফার অপেক্ষায় নির্ঘুম রাত কেটে দরজায় কান্নাকে দিয়ে যে দাঁড়িয়েছিল তার নাম সিদ্দিক আকবর শুধু তা নয় এই সিদ্দিক আকবর কোন সিদ্দিক আকবর যে সিদ্দিক আকবর রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীর রজনীতে হিজরতের রাত্রিতে গুটি গুটি পায়ে নূরানী পায়ে হেঁটে যখন সিদ্দিক আকবরের দরের দরজায় গেলেন আমার রাসূল নিচু সুরে বললেন ইয়া আবা বকর এই নিচু সুরের আওয়াজ শুনে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে মুস্তাফার কদমে জীবন উৎসর্গ করে যিনি দিয়েছেন তার নাম সিদ্দিক আকবর শুধু তা নয় হুজুর সিদ্দিক আকবর হিজরতের রাতে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে যার ঘরে গিয়েছেন তার নাম সিদ্দিক আকবর রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাত্রিতে মক্কা ছেড়ে যখন মদিনায় যাচ্ছেন মাঝপথে গারে সুর নামক ওই গুহায় যিনি প্রথমে ঢুকেছেন তার নাম সিদ্দিক আকবর শুধু তা নয় যার কাঁধে করে মুস্তাফা গারে সুরের মধ্যে নেমেছেন তার নাম সিদ্দিক আকবর যিনি আমার দয়াল নবীর জন্য ওই গুহা পরিষ্কার করেছেন তার নাম সিদ্দিক আকবর শুধু কি তাই তা নয় সাপের গর্তগুলো নিজের কাপড় চিরে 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 যিনি সাপের গর্তগুলোর মুখ ভর্তি করেছেন তার নাম সিদ্দিক আকবর শুধু তা নয় আমার দয়াল নবী মায়ার নবী রহমতুল্লিল আলামিন নবীকে নিরাপত্তা দেওয়ার জন্য সাপের কামড়কে যিনি উপশব্দ বলেননি তার নাম সিদ্দিক আকবর তোমরা কোন সিদ্দিক আকবরকে গালি দিচ্ছ তোমরা আজ কোন সিদ্দিক আকবরকে জালেম বলছো তোমরা আজ কোন সিদ্দিক আকবরের বিরোধিতা করছো যেই সিদ্দিক আকবরের রান মোবারকে মুস্তাফার সর মোবারক রেখে আরাম করেছেন তিনি শুধু তাই নয় হুজুর সিদ্দিক আকবর সাপের কামড় খাওয়ার পর
আমার সিদ্দিক আকবর যখন সাপের কামড়ে অবস্থা খারাপ তখন আমার মুস্তাফার তুতু মুবারকে যার বিষ পানি হয়ে গিয়েছিল তার নাম সিদ্দিক আকবর শুধু কি তাই সম্পূর্ণ হিজরতে মুস্তাফার কোনো ছায়া নাই মুস্তাফার ছায়া হয়ে যিনি আমার মুস্তাফার সাথে ছিলেন ছায়া সঙ্গী ছিলেন তার নাম সিদ্দিক আকবর শুধু তা নয় মদিনায় মুনাফরায় পৌঁছে সর্বপ্রথম মসজিদুল কুবা যিনি নির্মাণ করেছেন জায়গা যিনি কিনেছেন ইট যিনি প্রথম লাগিয়েছেন তার নাম সিদ্দিক মসজিদে কবার পরে মদিনায় মুনাব্বারায় গিয়ে দুজনে তিন সন্তান থেকে মদিনায় মুনাব্বারার ওই জায়গা খরিদ করে মদিনায় মুনাব্বারা নির্মাণের সময় প্রথম ইট যিনি লাগিয়েছেন তার নাম সিদ্দিক রিয়াজুল জান্নার জায়গা ক্রয় করে যিনি আমার নবীকে দিয়েছেন তার নাম সিদ্দিক আকবর এখন আমার মুস্তাফার রওজা মুবারক যেখানে মুস্তাফা যেই মাটি বুকে নিয়ে শুয়ে আছে মুস্তাফা এখন আমাদের জন্য যেখানে শুয়ে শুয়ে রব্বি হাবিলি উম্মতি বলছে সেই রিয়াজুল জান্নাহ সবচেয়ে গম্বদের নিচের জায়গায় সিদ্দিক আকবর ক্রয় করে দিয়েছে কোন সিদ্দিক আকবরকে আপনি গালি দিচ্ছেন কোন সিদ্দিক আকবরের বিরোধিতা আপনি করছেন যে সিদ্দিক আকবর নিজের জান কুরবান করেছেন নিজের সন্তান আব্দুর রহমানের জান কুরবান করেছেন যে সিদ্দিক আকবর বাবার জান কুরবান করেছেন যে সিদ্দিক আকবর নিজের সন্তান মা আয়েশা সিদ্দিকাকে মুস্তাফার কদমে দান করে দিয়েছেন শুধু তাই নয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জিজ্ঞেস করেছেন ঘরের মধ্যে তুমি কি রেখে এসেছো উত্তরে যিনি বলেছেন আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি তার নাম সিদ্দিক আকবর মিরাজের ঘটনা সর্বপ্রথম যিনি বিশ্বাস করেছেন তার নাম সিদ্দিক আকবর আমার নবী যাকে বেশি ভালোবাসতেন তার নাম সিদ্দিক আকবর সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি সম্মান যার ছিল তার নাম সিদ্দিক আকবর আমার নবী যাকে জীবদ্দশায় মুস্তাফার মুসাল্লায় ইমামতির দায়িত্ব দিয়েছেন তার নাম সিদ্দিক نعم تكبير نعم رسالة نعم غوثية أهل سنة والجماعة كوب كيال كوربين أمار ديال نبي جيبت دشاي আমার নব দয়াল নবী দুনিয়া বিহায়াত আছেন দুনিয়া বিহায়াতে থাকা অবস্থায় যিনি 17 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন তার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উহুদের যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্মিত যে ঘর আমার রসূলের জন্য নির্মাণ করা হয়েছিল আমার রসূল যেখানে আরাম করবেন যেখান থেকে ওই যুদ্ধ লিড দিবেন ওই ঘরের মধ্যে আমার রসূলের নিরাপত্তায় কেউ থাকতে সাহস যখন পাচ্ছে না সবচাইতে সবার আগে যিনি সাহসিকতার পরিচয় দিয়ে মুস্তাফার পাশে ছিলেন তার নাম সিদ্দিক আকবর বদরের যুদ্ধে প্রথম যিনি গিয়েছেন তার নাম সিদ্দিক আকবর দয়াল নবীর কাছে যিনি ছিলেন তার নাম সিদ্দিক আকবর কোরআন তার ব্যাপারে বলেছে ওয়াল্লাযী জাআ বিসসুজুদি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন তার নাম সিদ্দিক আকবর কোরআন যার ব্যাপারে বলেছে সানি ইসনাইনে ইযহুমা ফিল গার ইদি ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা কোরআন বলেছে আল্লাহ সিদ্দিক আকবরের সাথে আছে মোল্লারা যদি বলে আল্লাহ সিদ্দিক আকবরের সাথে নাই আমরা আল্লাহর কথা ধরব না মোল্লার কথা ধরব বড় করে বলুন না কার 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 হাত তুলে বলুন না কার কার সালাতু ইয়া রাসূলুল্লাহ খুব খেয়াল করবেন আপনাদের কি বিরক্ত লাগতেছে কষ্ট লাগতেছে খেয়াল করবেন মনোযোগ আমি মানুষ নিয়ে ওয়াজ করি আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন অনেক মানুষ নিয়ে আলোচনা করার সুযোগ হয় আমার নবী একজন সিদ্দিক আকবর দিয়ে শুরু করেছে এখন বর্তমান 250 কোটি মুসলমান কত কোটি বড় করে বলুন আমার নবী যদি বলতো শুধু একজন সিদ্দিক আকবর দিয়ে শুরু করলে কি আর হবে তাহলে মেহারি এই গ্রামে ইসলাম আসতো বড় করে বলুন আসতো অতএব আমি মানুষকে কেন্দ্র করে ওয়াজ করি না
খোদা রাসূলকে খুশি করার জন্য ওয়াজ করে খুব খেয়াল করবেন তাহলে সিদ্দিক আকবরকে সম্মান করার দরকার আছে না নাই আছে আমরা সবাই কি চাই জান্নাত আমরা সবাই কি চাই জান্নাত আমরা সবাই কি চাই জান্নাত ওই জান্নাতকে জিজ্ঞেস করুন জান্নাত তুমি কি চাও ওগো আটটা জান্নাত তোমরা কি চাও কিয়ামতের কঠিন মুহূর্তে সবাই চাইবে জান্নাত সবাই চাইবে জান্নাত জান্নাত ডাক দিয়ে বলবে বার ইলাহি আমাকে সবাই চায় বাবাও চায় জান্নাত সন্তানও চায় জান্নাত ওস্তাদও চায় জান্নাত ছাত্রও চায় জান্নাত হাফেজও চায় জান্নাত হাফেজুল হাদিসও চায় জান্নাত সবাই চায় জান্নাত ওগো আল্লাহ আমি জান্নাত কি চাই আল্লাহ বলবে তুমি জান্নাত কি চাও বলো না জান্নাত ডাক দিয়ে বলবে আটটা জান্নাত আল্লাহর দরবারে ফরিয়াদ করবে আল্লাহ আমরা সবাই সিদ্দিক আকবরের কদম চাই সিদ্দিক আকবরের কদম চাইবে জান্নাত আমরা চাই জান্নাত অতএব সিদ্দিক আকবরকে আমরা না চিনলেও সিদ্দিক আকবরকে জান্নাত চিনে কি চিনে না খুব খেয়াল করবেন আমার যুবক ভাইয়ের আমার কথা খেয়াল করবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছেন ওয়া আবুদুল্লাহ একটু বড় করে ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইন ইহসান খেয়াল করবেন আল্লাহর কোরআন বলছেন ইবাদত করতে ইবাদতের ব্যাপারে চেক পয়েন্ট হলো সালাত সালাতের উপর কোন ইবাদত আছে খুব খেয়াল করবেন ওয়া আবুদুল্লাহ সালাতের কথা হয়েছে ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা আল্লাহ বলছেন আমার ইবাদত করো আমার সাথে কাউকে শরীক করিও বড় করে বলুন না আর একটু বড় করে বলুন আমার সাথে কাউকে শরীক করিও না মানে আমার সাথে যারা শরীক করে তাদেরকে বন্ধু বানাবে না আমার সাথে যারা শরীক করে তাদেরকে দোস্ত বানাবে না আমার সাথে যারা শরীক করে তাদের সাথে উঠা বসা হবে না আজ আমরা তাদেরকে বন্ধু বানাচ্ছি যারা দিনে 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 রাতে 24 ঘন্টা আল্লাহর সাথে শরীক করছে আজ আমাদের ছেলেরা মেসির মতো চুল কাটে আজ আমাদের ছেলেরা নেইমারের মতো গোঁফ কাটে আজ আমাদের ছেলেরা রোনালদোর মতো দাড়ি কাটে ভাইয়েরা আমি বলতে চাই আল্লাহর কোরআন বলছে তোমরা আমার সাথে কাউকে শরীক করিও না আমার সাথে যারা শরীক করে তাদেরকে বন্ধু বানিও না ইহুদিকে বন্ধু বানানো যাবে না খ্রিস্টানকে বন্ধু বানানো যাবে না কাফেরকে বন্ধু বানানো যাবে না আজকে আমাদের ছেলেদের বন্ধু হলো কাফের মুশরিকরা আজকে আমাদের ছেলেদের আইডল হলো নায়করা বরং আমাদের সবচাইতে বড় আইডল হলো রাসূলুল্লাহ সেজন্য আমার আল্লাহর কোরআন বলছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফাহুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু বন্ধুরা আমার যুব সমাজ আজ এখানে যারা আছেন আমরা আজ ওয়াদা করতে চাই আমাদের বন্ধু নেইমার নয় বরং আমাদের বন্ধু রাসূলুল্লাহ ঠিক কিনা হাত তুলে বলুন ঠিক না ঠিক আমরা আমরা আমার মুখে আমরা আমরা মত আরবের মত গাজা ইয়াবা মাদক নারী কেলেঙ্কারী ইপটিজিং থেকে দূরে থাকবো আমিন আমার সময় খুব কম আমি সেজন্য খুব দ্রুত বলছি যুবক ভাইরা আরেকজনের বোন স্কুলে যাওয়ার সময় ইপটিজিং করা যাবে আরে বড় করে মাদ্রাসায় নিয়ে আসছে ইপটিজিং করা যাবে মদের বোতল একটা ফ্রি পেয়েছেন খাওয়া যাবে ইয়াবার ট্যাবলেট যেহেতু বন্ধু দিয়েছে খাওয়া যাবে খাওয়া যাবে আমি বলবো যুবকরা তোমরা সিগারেটও ছেড়ে দাও কি ছেড়ে দাও সিগারেটও ছেড়ে দাও আমি মুরব্বী বাবাদের থেকে ক্ষমা চাচ্ছি আপনারা আমাকে ক্ষমা করবেন আমি যুবক ভাইদেরকে বলছি আপনারা যদি সিগারেটও চাপতে পারেন যদি সিগারেটও চাপতে পারেন এটা আপনার জীবনের জন্য কল্যাণ হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ খুব খেয়াল আব্দুল্লাহ কোলা তুষ্টি কবি হিসেয়া কবিল ওয়ালিদেন ইহসান আজকের যুব সমাজ একটা বিষয়ে খুব বেশি উদাসীন আজ আমরা টিউশন করে 2-4 হাজার টাকা ইনকাম করি কিন্তু মামাকে মা যখন বলে বাবারে আমার জন্য 10টা টাকার ফান নিয়ে আসো না তখন ছেলের ফান নেওয়ার টাকা থাকে না বাবা যখন বলে বাবারে আমার জন্য 10 টাকার ওষুধ আনো না তখন ওই যুবকের টাকা থাকে না আর সেই যুবক পয়লা জানুয়ারিতে কক্সবাজারে প্রেমিকা নিয়ে যাওয়ার জন্য টাকার অভাব হয় না ঠিক কিনা হাত তুলে বলুন ঠিক না ঠিক যুবক তুমি কি ভুলে গিয়েছো তুমি তো হাঁটতে জানতে না তোমার বাবা তোমাকে হাঁটা শিখিয়েছে তুমি বলতে জানতে না তোমার মা তোমাকে বলানি শিখিয়েছে আজ রাতের 12টায় যে মধুর কণ্ঠে তুমি ফেমিকাকে খুশি করছো এই মধুর কণ্ঠ তোমার মা বাবার দান ঠিক কিনা
যুবক আজ তুমি কোথায় তুমি পয়লা জানুয়ারিতে ডিজে গান দিয়ে তুমি আজ রাস্তা রাত পর্যন্ত নষ্ট করছো ও যুবক তুমি কি চিন্তা করেছো 30 তারিখ অ্যাক্সিডেন্ট বেশি নাই 28 তারিখ বেশি নাই কিন্তু জানুয়ারির 1 তারিখ অ্যাক্সিডেন্ট বেশি কেন দুর্ঘটনা বেশি কেন গবেষণা করে দেখলাম যুবক যখন ডিজে গান চালিয়ে রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় একপাশে হয়তো হতে পারে কবরস্থান অথবা আরেকটু গেল ওখানে আল্লাহর বলির মাজার আরেকটু গেল কোরআনের পাখিরা কোরআনের তেলাওয়াত করছে যদি ওই ডিজে গানের কারণে কোরআনের পাখিদের অসুবিধা হয় আল্লাহর বলিদের মাজার অসুবিধা হয় আল্লাহর বান্দাদের কবরে অসুবিধা হয় ওই যুবকরা নাচতে নাচতে যাবে ওই যুবকরা কাটিয়াই করে আসবে ঠিক কিনা হাত তুলে বলো ঠিক না আজকের যুব সমাজ এমন ভাবে ধ্বংস হয়েছে ওই যুবককে মাহফিলে আসতে বললে ওই যুবকের ফ্যান ঠিক থাকে না কি ঠিক থাকে না এটা কমন উত্তর মসজিদে চল উজুর ফ্যান ঠিক না যদি বলে মসজিদ চলেন বলে উজুর ফ্যান ফ্যান এতদিন ফ্যান ঠিক আছে সব কিছু ঠিক আছে কিন্তু মসজিদে যেতে বললে যুবকের ফ্যান ঠিক থাকে না খুব খেয়াল করবেন সময় খুব কম আজকে যুব সমাজ মায়ের দিক থেকে মুখ ফিরিয়ে প্রেমিকার দিকে মুখ দিয়েছে ফার্স্টে কারো সুতা নাট টাকা থাকে না 500 টাকা বিকাশে দিতে তার অন্তর বাঁধে না আজকের যুব সমাজ মা বাবা মায়ের বালা বিক্রি করে ওই যুবকের ফাস্টফুড করা হয়েছে বাবার টিকা বিক্রি করে ওই যুবককে বিদেশে দেওয়া হয়েছে ওই যুবক বিদেশ থেকে মা বাবার জন্য টাকা পাঠাই না ওই যুবক প্রেমিকার মোবাইলে টাকা পাঠাই কি না আজ যুবক ও যুবক সেদিন বুঝবে যেদিন সাইফুল ইসলাম নিজামের মতো মাকে হারাবে বাবাকে হারাবে মা হারি অসহায় হবে বাবা হারি অসহায় হয়ে যাবে যখন দিন হয়ে যাবে চট্টগ্রাম থেকে বিমারি আসছে যখন যদি মা বেঁচে থাকত 50টার উপর কল আসতো বউকে খারাপ বলছি না বউ আপনার দরজা খুলে দেবে ঘুম থেকে উঠে আর মা আপনার জন্য রাত জেগে বসে থাকবে এটা হলো মা এবং বউয়ের মধ্যে তফাত যুবক তুমি হাঁটতে জানতে না তোমার বাবা তোমাকে হাঁটানো শিখিয়েছে তুমি বলতে জানতে না তোমার মা তোমাকে বলানো শিখিয়েছে তুমি তোমার মায়ের পুষ মাসের শীতে তোমার মায়ের বুকের মধ্যে তুমি বসবাস করেছিলে তোমাকে ফেলে দেয়নি ও যুবক ও যুবক ও যুবক প্রেমিকার দিক থেকে মুখ ফিরিয়ে মায়ের কদমে তোমার চোখ দাও তোমার দুনিয়াও সেরা আখিরাতও তোমার জন্য সেরা ঠিক না বেটি আল্লাহর কোরআন বলছেন আনিশকুরুলি ওয়াল ওয়ালিদাইকা আনিশকুরুলি ওয়াল ওয়ালিদাইকা যুবক যুবক শুনো আনিশকুরুলি আমি আল্লাহর শুকরিয়া করো ওয়াল ওয়ালিদাইকা মা বাবার শুকরিয়া করো আমার শুকরিয়া সিজদা দিয়ে মা বাবার শুকরিয়া সেবা দিয়ে আমার শুকরিয়া সিজদা দিয়ে মা বাবার শুকরিয়া সেবা দিয়ে যুবক ভাইরা আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই আজকের যুব সমাজ এমন খারাপ অবস্থায় চলে গিয়েছে যুবকরা এখন মা বাবার কথা থেকে বউয়ের কথা বেশি শুনে মা বাবার কথার চাইতে কার কথা বেশি শুনে বউয়ের কথা বেশি শুনে আপনারা এক সময় দেখতেন গ্রামের মধ্যে বউরা থাকতো এখন নতুন বউরা 3-4-5 মাসের পরে গ্রামে থাকে না আমার সার্ভে বলছে আমার গবেষণা বলছে এখন অধিকাংশ বউ মা এবং বাবাকে ঘরে রেখে নতুন বউ বাসা বাড়িতে চলে যাচ্ছে ঠিক না রেখে কারণ ওই বউ শ্বশুর শাশুড়ির সেবা করতে চায় না আজ উচ্চাত ঘন্টাই দরবার শরীফ থেকে বলে যেতে চাই যেই সব বউরা শ্বশুর শাশুড়ির সেবা না করার জন্য স্বামীকে নিয়ে বাসায় উঠে যায় ওই সব বউ দেখে তাদের ছেলেরা লাঠি মেরে করতে গেলে সময় হলে কি মেরে বেতিন বের করে দেবে লাথি মেরে বের করে দেবে বাবারা এখন যৌথ পরিবার নষ্ট হয়ে যাচ্ছে ভেঙে যাচ্ছে আমাদের বউরা আমাদের মেয়েরা এখন আর হুজুরদের কাছে আসরের তাবিজের জন্য যায় না মগার কাছে জাদুটনা করতে যায় কেন দুই ভাইকে ভেঙে দুই ভাইকে নষ্ট করে পরিবারটা নষ্ট করে দিচ্ছে অধিকাংশ বউ নিজের স্বামীকে নিয়ে বাপের বাড়িতে চলে যাচ্ছে বাবারা বন্ধুরা এগুলো আপনারা খেয়াল করবেন আমার বাবারা যাদের মেয়ে বিয়ে দিয়েছেন আপনার মেয়ে যদি শ্বশুর বাড়ি থেকে ফ্রুট নিয়ে আসে জিজ্ঞেস করবেন তোমার শ্বশুর শাশুড়িকে ওই ফ্রুট দিয়েছিলে কিনা যদি শ্বশুর শাশুড়িকে না দিয়ে আপনাকে খাওয়ায় ওই ফ্রুট দেখতে ফ্রুট হলেও এটা মদের চাইতেও খারাপ এটা শুকুরের মাংস থেকেও খারাপ কারণ যদি আরেকজনকে ঠকিয়ে চুরি করে কিছু আনে শুধু শুকুরের মাংস হারাম নয় চুরি করে দুর্নীতির টাকায় গরুর মাংস হারাম কিনা
শুধু শুকুরের মাংস হারাম নয় সচিবালয়ে বসে মোটা অঙ্কের টাকা ঘুষকে ওই ঘুষের টাকাই সাহারিকে রোজা রাখলে ওই রোজাও হবে না আমি ওদিকে যেতে যাচ্ছি না ওগুলো আমি ওগুলো আমার কলমের ভাষা আমি ওগুলো জাতীয় পত্রিকায় কলম দিয়ে লিখি খুব খেয়াল করবেন আমার সময় একদম শেষ পর্যায়ে দু চার মিনিট সময় আছে আমি আপনাদের খেদমত আরজ করতে চাই আমরা মা বাবার সেবা চাইকে চাই না একটু হাত তুলে বলুন তো দরকার আছে বলুন আল্লাহ একটু বলুন আল্লাহ আল্লাহ আমাদেরকে মা বাবার সেবা করার তৌফিক দাও আমিন আমিন খেয়াল করেন আজকে আমরা এসেছি ওলি আল্লাহর ওরসে কার ওরসে বড় করে বলুন না কার ওরসে আমি যদি এই কথা আগে বলতাম তাহলে আপনারা বলতে পারতেন দরবার থেকে আমাকে এই কি বলে যে মোটা অঙ্কের হাদিয়া দিয়ে তাদের পক্ষে কথা বলার জন্য এনেছে খুব খেয়াল করবেন আমি এই কথা বলে হয়তো আমার আলোচনাটাকে আমাকে বসাতে হবে আল্লাহর কোরআন করিম আচ্ছা আচ্ছা ওরজ জায়েজ না জায়েজ একটু বড় করে বলুন জায়েজ আরে বড় করে বলুন জায়েজ জায়েজ না জায়েজ এর প্রশ্ন কেন জানো আল্লাহর কোরআন বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নুরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন বান্দা শুনো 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 তারা আমার নূরকে দমাতে চায় দমাতে চায় নিভাতে চায় আমি আল্লাহ আমার নূরকে তুলতে থাকি তুলতে থাকি তুলতে থাকি আল্লাহ আপনি আপনার নূরকে কতটুকু তুলেন তা জিকরাত তারা নবীকে দমাতে চায় আমি নবীকে তুলতে তুলতে মেরাজে খুব খেয়াল করবেন আমার দয়াল নবীর সাথে শত্রুসামি ছিল নবীকে দামাতে চায় দামাতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন নবীকে তুলতে আছে গৌসি আজমকে দামাতে চায় দামাতে পারে না গৌসি আজম উঠতে আছে ওই উঠতে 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 গৌসি আজমের একটা শাখা এই কসবা পর্যন্ত চলে এসেছে সুবহানাল্লাহ তো অতএব আমি এসে যতটুক গবেষণা করে দেখলাম দুই ঘন্টা ছিলাম আমরা জানি বাতির তলে কি বাতির তলে কি বাতির তলে আঁধার বাতির তলে অন্ধকার কিন্তু আপনারা এই এলাকার মানুষ প্রমাণ করে দিয়েছেন আপনারা আলো পেয়েছেন ওই আলো থেকে আপনারা দূরে থাকেননি আপনারা নূর পেয়েছেন ওই নূর থেকে আপনারা দূরে থাকেননি হুজুর আল্লামা হাবিবুর রহমান আল কাদরী রহমতুল্লাহ আলাই এই দরবার সাজিয়েছেন আপনাদেরকে সঠিক পথে আদেশ দেওয়ার জন্য তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের জন্য আপনারা ওনাকে সবাই একসাথে করেছেন সুবহানাল্লাহ অনেক সময় দেখা যায় আমরা অনেক দরবারে যাই ওনার বাড়ির মানুষ নাকি ভালোবাসে না গ্রামের মানুষ নাকি চিনে না থানার মানুষ ওই দরবারে যায় না আমি হলফ করে বলতে পারি এখানে অন্য উপজেলার মানুষ নাই অন্য জায়গার হয়তো মানুষ মেহমান হিসেবে আসতে পারে কিন্তু আপনারা যারা এখানে এসেছেন সবাই নিরেট প্রেমিক নিরেট প্রেমিক সবাই হুজুরকে ভালোবাসেন ঠিকই না একটু হাত তুলে বলুন তো ভালোবাসেন তো একটু বড় করে ভালোবাসেন তো তাহলে ভালোবাসলে কি লাভ জানার দরকার আছে না নাই একটু আমার মুখে মুখে ওয়ামাই ইউতি আল্লাহ একটু বড় ওয়ামাই ইউতি আল্লাহ ওয়া রাসূলাহ ফাউলাইকা মা আল্লাযিনা আনআম আল্লাহু আলাইহিম من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا الله القرآن بلجه ومن يطيع الله ورسوله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين دنيا من الشنو شنو أمي الله سورة فاتحة بلجي شهر شر الفتح چلو شهر شر الفتح چلو تما در كامي أمان نعم قبط بيكتي در شاته چلو أمان نعم قبط بيكتي در ليش تامي بوليني أمان نعم قبط بيكتي رهران ومن يطيع الله ورسوله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين نبيرا من النبيين والصديقين والشهداء والصالحين والصالحين أي أولياء كاملين سبحان الله আল্লাহর কোরআন বলছে তোমরা যদি আমি আল্লাহর ইতাআত করো মুস্তাফার অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের সাথে রাখবো আল্লাহ তারা করা বলে নবীরা আল্লাহ তারা করা বলে সাহাবীরা আল্লাহ তারা করা বলে শহীদরা আল্লাহ তারা করা বলে অলিরা আল্লাহ নবীকে তো পাইনি আল্লাহ সাহাবীদেরকে তো পাইনি রব্বুল আলামিন শহীদদেরকে তো পাওয়া অনেক দূরের কথা তো আল্লাহ আমরা কাকে পাবো কাকে পাবো কাকে পাবো আল্লাহ রব্বুল আলামিন প্রশ্নের উত্তর দে তোমাদের কসবা উপজেলায় আমি আল্লাহ রব্বুল আলামিন তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের ওই জান দিয়ে আমি তোমাদেরকে হাবিবুর রহমান আল কাদরীকে
পাঠিয়েছি ওই আবু রহমান আল কাদের কাছে গেলে তোমরা ওলিদের স্থান পাবে ওলি আল্লাহর আস্তানা নবী পাওয়ার ওলি পাওয়া ওলি আল্লাহর আস্তানা আল্লাহ পাওয়ার ঠিকানা দেখি নারে তাকবীর নারে তাকবীর নারে রিসালাত নারে গাউসিয়া নারে বিলায়াত নারে গাউসিয়া দরবার শরীফ কেও করবেন ওলি আল্লাহর আস্তানা বলো করুন ওলি আল্লাহর আরো বড় করে ওলি আল্লাহর আরো বড় ওলি আল্লাহর আল্লাহ পাওয়ার বড় বড় করুন আল্লাহ পাওয়ার ঠিকানা এই ওলি আল্লাহর আস্তানায় এসে লাভনা কতি বড় করে বলুন লাভনা কতি আল্লাহর কোরআন বলছে কেমন লাভ কেমন লাভ আল্লাহর রব্বুল আলামিন পবিত্র কোরআনে সময় আমার কম আমার ভাইয়ের আমাকে সময় কম দিয়েছে সেজন্য দ্রুত বলতে হচ্ছে আজকে অনেকে ওলিদেরকে মানে না ওলির সান মানে না কিন্তু ওলিদেরকে না মানলেও তারা নিজেদেরকে ওলিয়া ওলিগুলোর শিরোমণি বলে আমি ওদিকে যেতে চাচ্ছি না কিন্তু মনে রাখবেন আল্লাহর কোরআন আমরা মানি কি মানি না একটু বড় করে বলুন না হাত তুলে বলুন হাত তুলে বলুন কোরআন মানি তো মানি তো আল্লাহর কোরআন পবিত্র কোরআনে কারিমে সূরা ইউনূস শরীফের 62 63 66 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহর কথা বলছেন শুরু করেছেন আলা ইন্না ওলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আলা ইন্না ওলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাহ নামাজরা গালা বলো না খুদরা গালা বলো না হজরা গালা বলো না যাকাতরা গালা বলো না আল্লাহ ওলিদের আগে আলা বললে কেন বলে 1400 বছর পরে যখন আল্লাহর ওলির উরুস হবে গাউসে বান্দার উরুস হবে সেরে অঙ্গের উরুস হবে ফ্র্যাঞ্চাইজির কোন উরুস হবে অনেক ব্যক্তিরা এই উরুসকে হারাম করবে ওলিদের দরবারে যেতে নিষেধ করবে সেজন্য আমি আল্লাহ ওলিদের আগে আলা বলে দিয়েছি আলা মানে হলো সাবধান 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 তোমরা যদি ওলিদের বিরোধিতা করো মাথায় টুপি থাকবে ইমান মাথায় কি থাকবে বড় করে বলুন না কি থাকবে কিন্তু ইমান ইমান পবিত্র কোরআনের সূরা ইউনূস শরীফের 62 63 66 নম্বর আয়াতে আল্লাহ কোরআনে কারিমে ওলিদের শান বলছেন সূরা কাহাফ শরীফে রব্বুল আলামিন 9 থেকে 26 নম্বর আয়াতে 60 থেকে 79 নম্বর আয়াত পর্যন্ত খুব খেয়াল করবেন কোট করে নেন নোট করে নেন রেকর্ডিং করে নেন পরে গিয়ে বলতে পারবেন শুনতে পারবেন সময় নাই ব্যাখ্যা করতে পারছি না আল্লাহর কোরআন সূরা কাহাফ শরীফের 9 থেকে 26 নম্বর আয়াত পর্যন্ত সাতজন আল্লাহর বলির কথা আসহাবে কাফের কথা বলেছেন রব্বুল আলামিন সূরা কাহাফ শরীফের 7 থেকে 79 নম্বর আয়াত পর্যন্ত খাজা হিজর আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরা মরিয়ামে 16 থেকে 30 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ মরিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলেছেন শুধু তা নয় বন্ধুরা আমার প্রিয় সুন্নি জনতা পবিত্র কোরআনে কারিমে 6 জন নবীর নামে আল্লাহ সূরা দিয়েছেন সূরা নূহ সূরা মুহাম্মদ সূরা ইব্রাহিম সূরা হুদ সূরা ইউসুফ সূরা ইউনূস আশ্চর্যের বিষয় হলো সত্য আজ যারা ওলিদের বিরোধিতা করো তোমাদের কান্দুল দিয়ে দেখিয়ে দিতে চাই কোরআনে কারিম একজন আল্লাহর ওলির নামে আল্লাহ সূরা দিয়েছেন ওই সূরার নাম হলো সূরা মরিয়াম এটা দিয়ে আল্লাহ বুঝিয়ে দিল পৃথিবীর সবাই ওলিদের বিরোধিতা করলেও আমি আল্লাহ ওলিদের সাথে আমি আল্লাহ ওলিদের সাথে আছি না নাই বড় করে বলুন আছে না নাই সেজন্য অনেক কথা আজ থাকবে ইনশাআল্লাহ আবার কখনো যদি দেখা হয় আবার কখনো যদি আসি আলোচনা হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা শুনেছি আমল করার তৌফিক দান আমিন একটু বড় করে বলুন আমিন দরবারের নাম গাউসিয়া দরবার দরবারের নাম কি গাউসিয়া দরবার দরবারের নাম কি গাউসিয়া দরবার আর যিনি এতক্ষণ ওয়াজ করেছেন তিনি হলেন গাউসিয়া কমিটির কবি আপনাদের দরবারের নাম আমি আমাদের বলছি আপনাদের বলছি না আমাদের এই দরবারের নাম হলো গাউসে পাকের নামে আর আমার সংগঠন এই ভারত উপমহাদেশে নয় দক্ষিণ এশিয়ায় যে সংগঠন করোনায় বুঝিয়ে দিয়েছে আমাদের কেউ না থাকলেও একটা সংগঠন আছে যারা দাফন দেবে কাফন দেবে মুখে বাদ দেবে যারা আমাদেরকে বুকে নিতে পারে বুকে নে সেই সংগঠনের নাম গাউসিয়া কমিটি বাংলাদেশ এই গাউসিয়া কমিটি বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন খাদেম হিসাবে আপনাদের এলাকায় এসেছি দরবারের নাম গাউসিয়া দরবার আমি এসেছি গাউসিয়া কমিটির খাদেম আর শায়খ যিনি তার নাম হাবিবুর রহমান তিনি রহমানের হাবিব রহমানের হাবিবের সাথে থাকলে আমরাও আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারি এখন বলুন আমরা এই দরবারের সাথে থাকতে চাই কি চাই হাত তুলে হাত তুলে বলুন আল্লাহ আরো বড় করে আল্লাহ আল্লাহ এই দরবারের শরীয়ত সম্মত
সুন্নাত সম্মত যত কাজ যত প্রোগ্রাম আছে সবকিছুতে আমাদের থাকার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে কবুল করুন হামনি আতো সে দেখা নহীঁ হ্যায় মগর হামনি আতো সে দেখা نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا او محمد مدینے موجود ہے وہ محمد مدینے میں موجود ہے بولتے ہیں پڑھ پڑھ کے صلی اللہ بولتے ہیں پڑھ پڑھ کے صلی اللہ جو نہ کر کہہ رہا ہے باقی سوا ایسے خوشبو چمن کی گلوں نے کہا ایسے خوشبو چمن کی گلوں نے کہا جو نبی کے پسینے میں موجود ہے جو نبی کے پسینے موجود ہے ہم نے مانا کی جنت بہت ہے حسین ہم نے مانا کی جنت بہت ہے حسین چوٹ کر ہم مدینہ نہ جائی کہیں یوں تو جنت نسب ہے مدینہ نہیں یوں تو جنت نسب ہے مدینہ اور جنت مدینے میں موجود ہے شاعر بلچن امی آما کے تمرا سب کچھ داؤ جنت داؤ امی جنتے جبنا کارن جنتے سب کچھ آچے سب کچھ سندر آچے کنتو جنتے مدینہ نائی تمرا آما کے مدینہ داؤ کارن مدینہ مجھے جنت آچے نبی آچے امرو نبیر شاید باکتے چاہی ٹکی نا ہاتھ تولے ہونو ٹھیک ہونو ٹھیک اللہ مدر کی قبول کرو اللہم آلہ ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربيان صغيرا رب العالمين আমাদেরকে কবুল করুন আমিন আমরা যা শুনেছি আমল করার তৌফিক দান আল্লাহ এই দরবারের ফয়েজ আমাদের সিনায় দান করুন আমাদের মরা সিনাকে এই দরবারের ফয়েজ দিয়ে জিন্দা করে দিন رب العالمين দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন দয়াল নবীর ফয়েজ আমাদের জীবনে নসিব করে দিন আল্লাহ আমাদের যুব সমাজকে মওলায়ে করিম কেলার মাঠ থেকে মসজিদের দিকে নিয়ে যান اللہ مدر جب شماس کے مولائے کریم سمی کر اوئی قرار گرست کے مدبر خدا مردی کے بھی یہ دی اللہ مدر بو بچہ در کے رب العالمین شسو شسوری شبہ قرار توفیق دان کرون اے علاقہ کے اے شماس کے مدد مکتہور توفیق دان کرون رب العالمین نرباچن کندری شہین شتائی امدر قرام جنہ نازائی شے توفیق دان کرون بیشش کرے فلسطین المسلمان کا بشادی نتا دان کرون فلسطین المعبون در کے اپنی قبول کرون فلسطین البمبائی در کے اپنی قبول کرون چوٹو چوٹا معصوم بچہ در اللہ اکبر الڈک اپنی قبول اور منصور کرنی آمین بحرمت سید المرسلین بحق لا الہ الا اللہ السلام علیکم